হ্যালো এভরিওয়ান, লেটস আনবক্সিং উইথ মি। এক সপ্তাহ ধরে বাড়িতে এসে করে থাকা পার্সেল। আমার ভাগ্য আর এই পার্সেল ওপেনিং দুটোই সেম, খুব লেটে চলে। জানি না লোকেশন ডিপেন্ডেন্ট কিনা, তবে নাইকা এখন ওয়ান ডে ডেলিভারি করছে, হুইচ ইজ রিয়েলি গুড। যাই হোক, অর্ডার করেছিলাম এই তিনটে জিনিস। মেবলিনের এই ওয়াটারপ্রুফ মাস্কারাটাকে নিয়ে আর কি বলবো, এত সুন্দর ফিনিশ আর অন্য কিছু ইউজ করতে মন চায় না। এটা আমার রিপারচেস। অর্ডার করেছি এটুডের এই ব্লাশটা। এটা বেসিক্যালি ওয়াটার বেস। দিস ইজ মাই ফার্স্ট টাইম পারচেস। এর আগে ক্রিম ব্লাশ ইউজ করেছি, তবে সেই সবগুলোই আমার স্কিনে বড্ড কেকি হয়ে যায়। স্কিনে একটু অ্যাপ্লাই করে দেখলাম, ভালোই পিগমেন্টেড মনে হচ্ছে। অর্ডার করেছিলাম উইশ কেয়ারেরই আন্ডার আর্ম রোল অন সিরামটাও। এর আগে আমি কেমিস্ট ক্লে অথবা প্লামের আন্ডার আর্ম রোল অনটা ইউজ করতাম, তবে উইশ কেয়ারের এই আন্ডার আর্ম রোল অনটার স্মেলটা খুব সুন্দর, বেশ ওয়াটারি। বেসিক এই প্রোডাক্টটা ডিমান্ড করছে 5% AHA, 3% কোজিক অ্যাসিড অ্যান্ড সিকা। সত্যি বলতে কেমিস্ট ক্লে আর প্লাম দুটো প্রোডাক্টেরই আমার খুব ভালো এক্সপিরিয়েন্স, কিন্তু তাও মনে হলো এটা একবার ইউজ করে দেখি। পার্সেল আনবক্সিং ডান। ইউজ করে হেল্পফুল হলে ডেফিনেটলি সাজেস্ট করবো। আজ আসি, টাটা।